ভাবিনি, কারণ আমি যে পরীক্ষায় আজ ফার্স্ট ক্লাস পাস করেছি। আর আগামী দিনে আমার মনের কথাটা সূর্যকে বলার জন্য আমি যে অধীর আগ্রহে অপেক্ষা করছি। হাই স্বপ্ন। হাই সূর্য। আচ্ছা সূর্য, তুমি এত দেরি করলে কেন? আচ্ছা বাবা, ভুল হয়ে গেছে। বলো কিসের জন্য আমাকে ডেকেছো? জানো সূর্য, জানো? হ্যাঁ বলো। আমি তোমাকে। হ্যাঁ তুমি আমাকে। আমি তোমাকে। আরে বাবা বলবে তো তুমি আমাকে। সূর্য, আরে বাবা বলবে তো। আমি তোমাকে। হ্যাঁ তুমি আমাকে। আমি তোমাকে ভালোবাসি। আমি জানি স্বপ্ন, আমি জানি একদিন না একদিন আমার প্রেমে তোমাকে ধরা পড়তেই হবে। জানো সূর্য, আমি যখন তোমাকে দেখি তখন মনে হয় সারা জীবন তোমার থেকে তাকিয়ে থাকি। আর তুমি না সকলের থেকে আলাদা। লা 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 লা। লা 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 লা। লা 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 লা। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মিঠাবো তোমার। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মিঠাবো তোমার। মনির ঘরে কবে ধীরে ধীরে, মনির ঘরে কবে ধীরে ধীরে, জানি না ফিরে পেলাম হারানো সেদিন। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মিঠাবো তোমার। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার। বাতাসে বইছে প্রেম, নয়নে লাগিল নেশা, কে যেন ডাকিল পিছে বসন্ত এসে গেছে। ও গো প্রিয়তমা, তুমি চাও আমি ভাসি তবু জোছনা। এমনে মধুমীরা খেয়ালে গোরা আকাশি হেজেন তেন রঙিতে বড়া। এমনে মধুমীরা খেয়ালে গোরা আকাশি হেজেন তেন রঙিতে বড়া। এর কাছে শুধুই কাজল পুরি পারু তো ধরুনে মধু পারু তো ধরুনে মধু বন্ধু আমি এসেছি সুরের সুর থেকে মনে এসেছি বলি মসুর ঘরে বন্ধু বলি মসুর ঘরে বন্ধু বলি মসুর ঘরে বন্ধু। আজ জন্মাষ্টমী, বাড়িতে পুজো, আমাকে যে তাড়াতাড়ি বাড়ি যেতেই হবে। আমার বোন স্বপ্ন, আমার বোন না না এই আমার বোন হতেই পারে না। তবে কি স্বপ্না, স্বপ্না, স্বপ্না দাদা দাদা সেই স্বপ্ন চেয়ে তুই আমার বোন হয়ে রাস্তার মাঝখানে তোকে আমার বোন ভাবতে লজ্জা করছে। দাদা তুমি ভেবো না আমি এখন সে ছোট্ট আছি, আমি এখন বড় হয়েছি, নিজের ভালো মন্দ বুঝতে শিখেছি। তাই বলে তোমার দাদার অধিকার আমার উপর যেখানে সেখানে ফলাবে সেটা আমি কোনোদিন মেনে নেব না। আপনি কিন্তু ভুল করছেন। আমি কিন্তু জানো তোর মুখ থেকে আমি দাদার একটা শুনতে চাই না। তোকে আমি তোমাকে আমি আবারও বলছি আমি সেই ছোট্ট নেই, আমি এখন বড় হয়েছি, নিজের ভালো মন্দ বুঝতে শিখেছি। তাছাড়া আমি এখন আধুনিক সমাজের সভ্য সাবালিকা। আর তুমি আধুনিকতা কি বুঝবে? তুমি তো সারা জীবনে রয়ে গেলে সেই কেউ ভূত হয়ে।
স্বপ্ন বা আমি বুঝতে পারিনি সেই ছোট্ট চারা গাছটা আজকের একটা বৃক্ষে পরিণত হয়েছে। আমি জানতে পারিনি কখন তুই আমার স্নেহের বন্ধন ছিন্ন করে সে কথা। শুধু একটা কথা জেনে রাখিস, শত শত গ্রাম ভেঙে কিন্তু শহরের জন্ম হয়। ওই গ্রামের খেটে খাওয়া মানুষগুলো শহরের মুখে অন্ন তুলে দেয়। যেদিন তোর চোখ থেকে আধুনিকতার চশমাটা খসে পড়বে, সেদিন বুঝবেই সমাজটা কত কঠিন, কতটা নিষ্ঠুর, কতটা বাস্তব। সূর্য, আমাদের পথের কাঁটায় নুন। তোমার বড় দাদা, ওকে আমাদের রাস্তা থেকে সরিয়ে ফেলতে হবে। আরে সূর্য, ও নিয়ে তুমি চিন্তা করো না। ওটা তুমি আমার উপরে ছেড়ে দাও, তারপরে দেখতে থাকো কি হয়। এই স্বপ্ন তবে করে চলে গেল। আমি কি স্বপ্নকে একটু বেশি বকাবকি করে ফেললাম? ওরে না রে বোন না, আমি যে তোর দাদা, আমি যে তোর ভালো চাই। ওরে ভালোবাসা যে চিরন্তন, ভালোবাসা যে সত্য, কিন্তু ভালোবাসলে যে কষ্ট পেতে হয় রে বোন। আমিও তো ভালোবেসেছিলাম, আমিও তো সাথীকে ভালোবেসেছিলাম। এখন সাথীর মুখটা আমার চোখের সামনে ভেসে উঠলে জাগো সুন্দর তোমার পরশে ছবি রাঙিয়ে তোলো নতুন প্রভাতে জাগো সময় হলো জাগো নবদিন মনি অন্ধ তিমির দ্বার খোলো হে খোলো নতুন প্রভাতে জাগো সময় হলো নতুন প্রভাত জাগো সময় হলো। আজ শুভ জন্মাষ্টমী। আজ উনি যদি বেঁচে থাকতেন আজকের দিনটা কত ধুমধাম করে পালন করতো। কিন্তু বড় খোকা এখনো বাড়ি ফিরল না, আর স্বপ্না কি এখনো, আর আকাশটা যে কোথায় গেল। পকেট ভর্তি শূন্যতা আর বুক ভর্তি হতাশা, হেরে নাম বেকার জীবন। সব ব্যথা সয়ে, আর এই তো আকাশ বাড়িতে পূজা জেনেও কোথায় ছিলি এতক্ষণ? জানিস না তোদের জন্য আমার কত চিন্তা হয়। হ্যাঁ, চিন্তা তো তোমার হবেই, আর যত চিন্তা তোমার এই বড় ছেলেকে নিয়ে। বড় ছেলে আর বড় ছেলে, আর আমরা যেন সব পানের জলে ভেসে এসেছি। মা, ওমা, এই যে মা, বাজারে এত ভিড়, তোমায় কি বলবো মা, আমার আসতে একটু দেরি হয়ে গেল। দেখো তোমার জন্য শাড়ি নিয়ে এসেছি, তোমার পছন্দ কিনা? আরে বোকা ছেলের দেওয়া কোনো জিনিস মায়ের কি কোনোদিন অপছন্দ হয় রে বাবা? কোনোদিন হয় না। জানি মা, জানি। সংসারের ঘানি টানতে টানতে পছন্দ অপছন্দের ব্যাপারগুলো কখন যে তুমি নিজের থেকে বিলীন করে দিয়েছো তা তুমি নিজেই জানো না। দাঁড়াও মা, দাঁড়াও। এই আকাশ,
এই নে তোর পাঞ্জাবি, দেখ তোর পছন্দ কিনা। আর এই সব নেই নে, এটা তো চুড়িদার, এটা পরলি না তোকে দারুণ মানাবে, বুঝলি? যত সব ফুটপাতের মাল, যত সব ব্যাকডেটেড, এগুলো বাড়িতে ঝিও পড়ে না। স্বপ্না যে দাদা অত্যন্ত পরিশ্রম করি মাথার ঘাম পায়ে ফেলে তোদের জন্য জামা প্যান্ট কিনে আনলো, আর সেই জামা প্যান্ট ছুঁড়ে ফেলে দিতে তো লজ্জা করলো না? ওদের লজ্জা করবে কেন? লজ্জা পাওয়া উচিত আমার। তোমার মনে আছে, তোমার মনে আছে এই আকাশের স্বপ্ন যখন ছোট ছিল, ওদের জন্য যখন নতুন জামা প্যান্ট কিনে এনে দিতাম, সেই নতুন জামা প্যান্ট পেয়ে ওরা কতটা আনন্দ করতো, আর দূর থেকে ছুটে এসে আমায় জড়িয়ে ধরতো। মা তুমি বলো না মা, তুমি বলো না, তখনকার দিন আর এখনকার দিনের কতটা তফাৎ, কতটা তফাৎ, কতটা তফাৎ। রাগ করা দুঃখতা। এই স্বপ্না, তুই মাকে কি একটা বলবি বলছিলি না? হ্যাঁ রে ছোটদা, বলবো তো অবশ্যই। বলে দে। কিন্তু কথাটা যে আমি কিভাবে বলি, আমাকে যে কোনো ভাবে কথাটা বলতেই হবে। এই স্বপ্না, তুই যেন কিছু একটা বলবি বলছিলি। হ্যাঁ গো মা, শোনো না, তুমি আর ছোটদা যখন এই বাড়িতে থাকো না, তখন এই ফাঁকা বাড়িতে আমাকে একা পেয়ে আমার বড় আইবি তোমার বড় ছেলে আমার সঙ্গে অসভ্যতামি করে। স্বপ্না, আরে তুই কাকে কি বলছিস রে? তুই কাকে কি বলছিস? ও যে তোর বড় দাদা রে, ও যে তোর বড় দাদা। এমন দেবতার মতো দাদার চরিত্রে তুই কালি ছেটাতে চাইছিস? বল স্বপ্না, বল কার বলনে পড়ে কিসের স্বার্থে তুই আমাদের সুখের সংসারে আগুন লাগাতে চাস? জানি মা, জানি। যতবারই তোমার বড় ছেলের সম্বন্ধে আমরা কিছু বলতে যাচ্ছি, হয় আমাদের বোকাবকি করে, না হলে আমাদের মারধর করে তুমি চুপ করে দিয়েছো। কিন্তু আজ তোমাকে সত্যিটা বলতেই হবে মা। আমরা তোমার নিজের গর্ভের সন্তান হলেও তুমি আমাদের যতটা না বেশি ভালোবাসো, তার থেকে অনেক বেশি ভালোবাসো তোমার এই সৎ সন্তানকে। ও মা, এই আকাশ কি বলছে মা? আমি নাকি তোমার সৎ সন্তান? বলো না মা, আমি নাকি তোমার সৎ সন্তান? ও মা, তুমি কি মেনে নিচ্ছ মা? আকাশ যে কথাটা বলছে তুমি কি বিশ্বাস করো মা? স্বপ্ন যে কথাটা বলছে, ও মা, এতদিনে তুমি যদি আমায় এতটুকু ভালোবেসে থাকো, তবে আমার মাথায় হাত রেখে বলো যে আমি তোমার গর্ভের সন্তান নই। ওরে বড় খোকা, তুই জানতে চাস সেদিনের সেই ঘটনার কথা? আমি জানতে চাই। তবে শুনলে বড় খোকা, তুই যেদিন প্রথম পৃথিবীর আলো দেখলি, তোর মা তোকে জন্ম দেবার পর প্রসব যন্ত্রণা সহ্য করতে না পেরে মারা যায়। তখন তোর বাবা তোকে মানুষ করবার জন্য পুনরায় আমাকে বিবাহ করে। কিছুদিন পর আমার কোল আলো করে এলো আকাশ আর স্বপ্ন। আর ঠিক সেই সময় আমার এই সুখের সংসারে নেমে এলো এক কাল বৈশাখী ঝড়। একটা দুর্ঘটনায় তোদের বাবা যে আমাদের ছেড়ে চিরদিনের জন্য বিদায় নিল। আর সেই দিন থেকে তুই দাদা তোদের কোলে পেটে করে মানুষ করেছে, নিজে না খেয়ে তোদের খাইয়েছে, নিজে লেখাপড়া না শিখে তোদের উচ্চশিক্ষায় শিক্ষিত করেছে। আজ তোরা তাকে সত্য বলে বাড়ি থেকে দাঁড়িয়ে দিচ্ছে। মা গো, এত বড় সূত্রটা আমার থেকে লুকিয়ে রেখেছিলে মা, পাছে আমি কষ্ট পাই, তাই না গো মা? না, আমাদের মতো ছেলেদের যে কষ্ট পেতে নেই গো মা, যাদের এই জগৎ সংসারে কেউ নেই,
তাদের যে কষ্ট পেতে নেই গো মা, তাদের যে কষ্ট পেতে নেই গো মা, তাদের যে কষ্ট পেতে নেই। আরে কষ্টের কি দেখেছিস এখন? কষ্ট তো পাবি এইবার। আরে এই শয়তান, সত্যিটা জানার পরেও নির্লজ্জের মতো এখানে দাঁড়িয়ে আছে। বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা। বেরিয়ে যাবো রে ভাই, আমি তো সংসারে থাকবো না, আমি চলে যাবো, চলে যাবো। তোরা ভালো থাকি, আরে যা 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 যা, সুখে থাকি, ভালো থাকিস বল। ও মা, তোমার সত্য, তোমার সত্য বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে মা। এই পোড়া মুখটা, এই পোড়া মুখটা তোমরা দেখতে হবে না মা। আমি বাড়ি থেকে চলে যাচ্ছি মা, আমি বাড়ি থেকে চলে যাচ্ছি মা, আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। তুমি রাতে সেই নীরবতা দেখেছ কি, শুনেছ কি রাত্রি কান্না, আকাশে বাতাসে বাজে, তুমি শুনেছ। ঘন নীল শুধু নীল নীল, সেই নীল মুছে দিয়ে আসিরা পৃথিবী গুনে পড়ে। তুমি দেখেছ নীল আকাশের নিচে আর পৃথিবীর পরে ওই নীল। তুমি দেখেছ, তুমি দেখেছ, তুমি দেখেছ। বড় খোকা, না, যে সংসারে আমার বড় খোকার মতো সন্তানের জায়গা হয় না, আমি সে বাড়িতে কিছুতেই থাকবো না। আমার দুই চোখ যেদিকে যায় আমি সেদিকেই চলে যাবো। আমার দুই চোখ যেদিকে যায় আমি সেদিকেই চলে যাব। আমি সূর্য, চরিত্রহীন কলেজের কুলঙ্গার, আতুর ঘরতে শিখেছি জন্য মেয়েদের শরীরটাকে আমি ভগবান বলে মনে করি। ওই ছেলে এই স্বপ্ন মিলে আসার কথা ছিল, ও তো এখন এলো না। ওই এলে আমি বুঝিয়ে দেবো এই সূর্য মালটা কি জিনিস। এইটা সেই সাপটা ফেলা, এই সাপটা ফেলায় সূর্য আমাকে আসতে বলেছিল, কিন্তু সূর্যকে দেখতে পাচ্ছি না। সূর্য যে কোথায়? হাই স্বপ্ন, হাই সূর্য। জানো সূর্য, জানো হ্যাঁ বলো। আজ বড় খুশির খবর আছে গো। তাই নাকি? আরে শোনো না, আমাদের ভালোবাসার পথে কাটা আমার বড় দাদাকে আমি প্ল্যান করে বাড়ি থেকে বার করে দিয়েছি। বাহ বাহ বাহ। আরে শুধু তাই নয়, আচ্ছা। সেই দুঃখে আমার মাও বাড়ি থেকে বেরিয়ে গেছে। তাহলে আজকের খুশির দিনে শুরু করি মিলন বাসুর রচনা। না সূর্য না, বিয়ের আগে আমি সব কিছু চাই না। চাইতে তো হবে, চাইতে তো হবে, হবে। এই সূর্য,
তোমার কি রূপ দেখছি? এটাই আমার আসল রূপ, এটাই আমার আসল রূপ। আমি যে তোমাকে ভালোবাসি। ভালোবাসা ভালো, কিন্তু বেশি ভালোবাসা ভালো নয় রে। আরে ভালোবাসা যখন কিছু না পাওয়া যায় তখন তো জোর করে আদায় করে নিতে হয়। এই সারি যে ভোগ করে মিলল আমার মনের আশা, আমি সারা সুকুনির পাশা। সূর্য, তুমি তুমি আমার সঙ্গে এমন ব্যবহার করতে পারলে? তুমি কি পাগল হয়ে গেছো? আগে আমি পাগল ছিলাম, কিন্তু এখন আমি পুরোটাই সুস্থ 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 সুস্থ। আমি তোমার কি ক্ষতি করেছিলাম? ক্ষতি তুই করেছিস, করেছি তোর বাবা। হ্যাঁ তোর বাবা। আমার বাবা ছিল হিংসার দোকান থেকে কিনে আনা একটা বিংশ শতাব্দীর বীর, যে বীর ভুল করে চারিদিকে হতো বোমা বিস্ফোরণ। শুধুমাত্র তোর বাবার সুযোগ্য সাক্ষীতে আমার বাবার হয় ফাঁসি। তাই তো সেদিন থেকে মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম তোদের সাজানো গোছানো সংসারটাকে আমি শেষ করে দেবো। আমি তোমাকে হাত ধরে করছি, তুমি তুমি আমাকে ছেড়ে দাও। শুধু কিন্তু আমি এইটুকু করে কিন্তু আমি থামিনি, শুধুমাত্র তোকে পাওয়ার জন্য তোর ছোট থেকে 2 লক্ষ টাকা দিয়েছি। এমনকি তোর ছোট থেকে মদনের নেশাও ধরিয়া। আর একটা কথা বলি না শালি, তোর গায়ের লোমগুলো সব খাড়া হয়ে উঠবে না। আমি কিছু শুনতে চাই না, আমি যে সহ্য করতে পারছি না। আরে তোর বাবা রে, তোর বাবা, তোর বাবা কিন্তু কোনো গাড়ি দুর্ঘটনায় মারা যায়নি রে। তোর বাবাকে আমি আমার লোকজনদেরকে দিয়ে গাড়ির চাকায় পিছন মেরে ফেলেছি। আচ্ছা স্বপ্ন, তোকে আমি ভালো না বাঁচতে পারি, তোকে তুমি কষ্ট দিতে পারি। তুই এখনো বাসি ফুল হয়ে গেছিস। বাসি ফুল হিন্দু দেবতার পায়ে স্থান পায় না রে, তাই তোর মতো বাসি ফুলের এই সূর্যের আর প্রয়োজন নেই। আমি কেমন অপরাধ করেছিলাম ভগবান? তুমি তুমি আমাকে এত বড় সাজা দিলে। আমি চাবি কলমকে এই সমাজে দেখাতে পারবো না ভগবান। এই যে রক্ষা, এই যে ঘৃণা, তোমরা দেখো, তোমরা সকলে দেখো, এখনো পৃথিবীর বুকে দুর্যোধন দুঃশাসন নামের দল এই নারীর ইজ্জত পরিমাপ করে তাদের কামনার দাড়ি পাল্লায়। আমি যে সমাজে মুখ দেখাতে পারবো না ভগবান। আমার কলকে তো এই সমাজে দেখাতে পারবো না। এই সমাজের বুকে
এই সমাজের বুকে আমার কোনো বাঁচার অধিকার নেই। আমি বুঝতে চাই না, আমি বুঝতে চাই না। আমার ফুলের মতো জীবনটাকে, আমার ফুলের মতো জীবনটাকে ওই গঙ্গার জলে, ওই গঙ্গার জলে দেব বিসর্জন। সে আমার ছোট বড় আদুরে ছোট দাদা ভালো করে যখন সে কথা শিখিনি, তখন থেকে শিখে যেত বাজনাই হোক ছিল আর সাথে বাজাতাম রাস্তায় করে শুনবো সবাই কত যে কত জ্ঞানী গুণী ছোট বড় আদরে ছোট ছোট বড় আদরে ছোট। ওরে বল, তুই কাঁদছিস কেন? বল বল, তুই কাঁদছিস কেন? দাদা গো, বল। এই সমাজের বুকে ওরে বল। আমার কোনো বাঁচার অধিকার নেই গো দাদা। না রে বল। আমি যে বাঁচতে চাই না দাদা, আমি যে বাঁচতে চাই না। না না না, বল বল, কেন তোর আলো লাই তোকে? কোন অপরাধে নিজেকে করতে চাস শেষ? দাদা গো, আমি যে খুব বড় ভুল করে ফেলেছি গো দাদা। ভুল করেছিস? আমি চাচার উপর বিশ্বাস করে দেবতার মতো দাদার চরিত্রে কলঙ্ক লেপেছে। সেই লম্বর সূর্য দাদা, সেই লম্বর সূর্য আমার ফুলের মতো জীবনটাকে, আমার ফুলের মতো জীবনটাকে শেষ করে দিল। না না না, এতে পারে না। এ তুই কি শোনালি বল? এ তুই কি শোনালি? হ্যাঁ দাদা, হ্যাঁ, শুধু তাই নয় দাদা, শুধু তাই নয়। আমাদের বাবা কোনো গাড়ি একসাথে মারা যায় না। ওই নম্বর সূর্য, ওই জানোয়ার সূর্য ও নিজে প্ল্যান করে আমাদের বাবাকে গাড়ি অ্যাক্সিডেন্ট করে খুন করে। না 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 না, এই হতে পারে না, এ হতে পারে না। ও কবি নজরুল, আজ প্রণাম তোমায়। আজ অশনি সংগীতে বনবিথিকায় কত নারীর আঁচল ছেড়ে ওই কুলের কাটা। না রে মুন্না, মৃত্যুকে বরণ করে নয়, মৃত্যুকে বরণ করে নয়, জেগে ওর দেবী দুর্গার মতো আর নিধন কর বর্তমানে এই অসুরদের। বাঁচাও! কে আছো? কে আছো? বাঁচাও! বাঁচাও! কে আছো? ও দাদা, আপনি আমাকে বাঁচান না দাদা, আপনি আমাকে বাঁচান না। বল তোর কি হয়েছে? দাদা, ওই লম্পট সূর্য আমাকে মিথ্যে কেসে ফাঁসিয়ে পুলিশের হাতে ধরিয়ে দিতে চায়। ভয় পাস না আকাশ, ভয় পাস না। একদিন না একদিন আমাদের দুঃখের দিন কাটবে। একদিন না একদিন আশার সূর্য উঠবে। উঠবে না সূর্য, আর কোনোদিনও উঠবে না। সবাই শেষ হয়ে যাবে। কি আনন্দ, কি মজা, কি মজা। পৃথিবী আজ ভারাক্রান্ত, বিবেক মনুষ্যত্ব হয়েছে লিপ্ত। কেউ বাঁচবে না, সবাই শেষ হয়ে যাবে। কি আনন্দ, কি মজা, কি মজা। মা, আমি তোমার আকাশ মা, তুমি এসেছো। আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও মা, আমাকে ক্ষমা করে দাও। মা গো, ও মা, আমি যে খুব বড় ভুল করে ফেলেছি গো মা। পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও। মা, ওমা, আমি তোমার সত্য মা।
আমার ভাই বোনদের তুমি ক্ষমা করে দাও। ওই লম্পট সূর্য আমাদের বাবাকে গাড়ির তলায় পিষে মেরেছে মা। না আকাশ, স্বপ্ন, তোর দাদা কি বলছেন? তোর বাবাকে গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা হয়েছিল। শোন স্বপ্না, শোন আকাশ, শোন বড় কাকা, শোন যে আমার স্মৃতির মুছে দিয়েছে, যে আমার হাতের শাখা ভেঙে দিয়েছে, যে আমার সোনার সংসারটা ভেঙে তছনছ করে দিয়েছে। আমি তাকে কিছুতেই ছাড়বো না। আমরা সবাই মিলে নেবে তার প্রতিশোধ। আমি অন্ধকার কালে কেউ তো সকলে ভাঙি শিখের নিঃশ্বাসে ছড়াইবি আমার পাই না কেউ হদি। কিন্তু সে সুযোগ তো পাবে না মাসিমা, কারণ তার আগে যদি সব ফটো আমি কেটে কেটে গঙ্গার জলে ভাসিয়ে দেবো। এই তোকে আমি শুরু করি। আমার ফুলের মতো জীবনটা শেষ হয়ে গেছে। তোর এই পৃথিবীর বুকে তোর কোনো প্রচারণে করে এই বড়দা, এই আমার ধর্ম দাদা, তুই আমার বাঁচা দাদা, তুই আমার বাঁচা, আমি তোর ভগ্নি দাদা। প্রিয়কে মোর কেটেছিস, তোর ভেঙেছিস ঘর বাড়ি, সে কথা কি আমি জীবনে মরণে কখনো ভুলিতে পারি? অদীম হিংস মানবিকতার আমি যদি কেউ হই, স্বজন হারানো শ্মশানে তোর চিতায় আমি জ্বলবই। আমি সূর্য, এ শালা ডুবে গেল। গোপন সূত্রে জানা গেল নদীর ধারে একটি খুন হয়েছে। লাশটি কোথায় আপনারা জানেন? লাশটা এখানে স্যার। একই আপনার হাতে রক্তাক্ত ছুরি, খুনটা নিশ্চিত আপনি করেছেন? ফোন করেছে আলো আজ অন্ধকারকে, ফোন করেছে মায়া আজ মমতাকে, ফোন করেছে বিবেক আজ মনুষ্যত্বকে। ছাড়ুন, হেয়ালি ছাড়ুন আর সত্য করে বলুন খুনটা কে করেছে? ফোনটা আমি করেছি স্যার। আইন অমান্য করে নিজের হাতে খুন করার অপরাধে আমি আপনাকে গ্রেপ্তার করতে বাধ্য হলাম। ইউ আর আন্ডার অ্যারেস্ট। ওরে বড় খোকা, সারা জীবন এই সংসারের জন্য, আমাদের জন্য শুধু দিয়েই গেল। বিনিময়ে তুই যে কিছু পেলি না রে বড় খোকা, বিনিময়ে তুই যে কিছু পেলি না। মাগো স্মৃতির আকাশে সুখের ঠিকানা, মুঝে বেড়াই আপন বিবেক মনুষ্যত্ব বিক্রি করে স্বার্থ ভাঙলো সুখের ঘর। দাদা এ জীবনে পেয়েছি যে আঘাত, থামবে না গতি তবু জীবনে চলে। এ জীবনে পেয়েছি যে আঘাত, থামবে না গতি তবু জীবনে চলে। তীর শেষে দেখি এখনো আলোর নিশানায় আমি খুঁজি বারে বারে। তীর শেষে দেখি এখনো আলোর নিশানায় আমি খুঁজি বারে বারে। জীবনে পেয়েছি যে আঘাত, থামবে না গতি তবু জীবনে চলে। তীর শেষে এখনো আলোর নিশানায় খুঁজি বারে বারে। তীর শেষে এখনো আলোর নিশানায় খুঁজি বারে বারে, আলোর নিশানায় খুঁজি বারে বারে।